কেবলি ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশে। শান্তিনিকেতনের আলোয় সধার গৃহে আজ সাজো সাজো রব। আকাশবাণী থেকে 22শে শ্রাবণের আউটসাইড ব্রডকাস্টে তাদের একটি ছোট অনুষ্ঠান যাবে বলে সংঘমিত্রদি ফোন করেছিলেন। আসবেন, রেকর্ড করে নিয়ে যাবেন অনুষ্ঠান। আলোয়ের সকলে মিলে প্রস্তুত। মঞ্জুও রান্নার সব কাজ সেরে সেজে গুজে তৈরি। ডাক্তারবাবু চলে এসেছেন। কাউন্সিলর দিদিমণি, ডেটা এন্ট্রি অপারেটর, ওয়াচম্যান প্রলয় সবাই তৈরি। হোম সুপারিনটেন্ডেন্ট বয়স্ক, তার সারাদিনে নানা কাজ। এই বুড়ো বয়সে কি আর অনুষ্ঠান করব? পাট ভাঙা শাড়িটা কেন যে পরালি তোরা? সামলাতে কি পারবো? উফ, বাবার মুখে শুনেছি 22শে শ্রাবণের গপ্প। রেডিওতে ঘন ঘন ঘোষণা করছেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয় জনজোয়ার আর অগুন্তি মানুষের শ্রদ্ধায় মুখর বিদায় বেলা। আমাদের বাড়িতে 22শে শ্রাবণ ছিল একটা নীরব প্রার্থনার দিন। কেমন প্রার্থনা? সেদিন ধপধপে সাদা শাড়ি পরে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটি চন্দনে বেলফুলে সাজিয়ে মা তানপুরা নিয়ে গাইতেন। কত গান, দিদি বলতো কবিতা। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়াই যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন, তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে। তবুও নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়াই দীর্ঘশ্বাস। আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায়, আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায়। আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে, আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। তাই আজ আমারও বিশ্বাস শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে। আমরা যেতাম বাবার স্কুলে। সেখানে মনে আছে বাবার সঙ্গে একবার গলা মিলিয়ে আফ্রিকা কবিতাটা পড়েছিলাম। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে।
বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুবি নিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলোর আলোহার হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বড় বড় লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যপথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন রে। ওফ, কি যে করিস! মাসিমা, আমি কি এখানে বসবো? সব সাইজে দিয়েছি, ছড়িং দিবে না, আমি আর পারবো ক্লাই। দেখুন, সকলে একটু নিবিড় হয়ে বসুন, নিজে নিজে কোনটা করবে সাজিয়ে নাও। আমি তো কালই সব বুঝিয়ে দিয়েছি। সব ঠিকই হয়ে আছে। আমার শরীরটা খারাপ, যদি কাশিটা এসে যায়। এলে আসবে, কি আর করা যাবে। আরে বাবা, আউটসাইড ব্রডকাস্ট তো, ওরা ঠিক এডিট করে নেবে। আচ্ছা, নীলিমার কি হলো? ওই ঘরে বাচ্চা সামলাচ্ছে, বড় কাঁদছে যে। কই, সকলে তৈরি তো? বাহ, কি সুন্দর সুবাস! ধূপ জ্বালিয়ে রজনীগন্ধার মালা দিয়ে বেশ তো লাগছে ঘরটা। এই সধার আলোয়ে সবাই কিন্তু শিল্পী নয় মা। ডাক্তারবাবু আগে গান করতেন, উনি আজ একখানা গান করবেন। তুমি কিন্তু ভালো মন্দ বিচারে যেও না। ওই যে হেমা, ও এখানে ডাটা এন্ট্রি করে, ও বাচ্চা মেয়ে, একখান গান গাইবে দিদি। 25শে জুলাই 1941 শান্তিনিকেতন ছেড়ে শেষবারের মতো রবি ঠাকুর গেলেন কলকাতায়। আর ফিরে আসতে পারেননি তার ভালোবাসার আশ্রমে। যে যা করবেন তাতে অসুবিধা নেই, তবে আকাশবাণী অনুষ্ঠান তো একটু ঠিকঠাক করে করবেন, এইটুকুই অনুরোধ। তবে আলোয় সধার গৃহে কবিগুরুর প্রয়াণ দিবসে ভালোই হবে অনুষ্ঠান। সধার আলোয়ে সকলের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, সকলের ঠাকুর রবি ঠাকুর। সকলে প্রার্থনায় গায়, তুমি আমাদের পিতা, তোমায় পিতা বলে যেন জানি। আর পারি না। যখন আওয়াজ আসবে চুপ করে যাবেন কিন্তু সবাই। মাইক্রোফোনটা মুখের কাছে ধরলে তবেই শুরু করবেন। গৃহের মেয়েরা কিন্তু বড় একটা পারদর্শী নয়, শুধু এই গানের দিদিমণিরা ছাড়া। হবে তো? আরে হবে হবে, সব হবে। সবার হৃদয়ের রবীন্দ্রনাথ তো। চলো শুরু করে রেকর্ডিং। একটু জল খাবো। এসব কিন্তু একদম করবেন না।
আকাশবাণী শান্তিনিকেতনের বিশেষ অনুষ্ঠান নীরব মুখর। অংশগ্রহণে আলোয় সধার গৃহের আবাসিকরা আর সহকারী কর্মীবৃন্দ। সেদিনটাও ছিল শ্রাবণেরই, 9ই শ্রাবণ 1348, ইংরাজি 25শে জুলাই 1941 সাল। ভোরবেলাতেই কবি পোশাক পরে তৈরি, বসে আছেন উদয়নের পূব দিকের জানলার কাছে। শান্তিনিকেতনের শেষ ভোরকে যেন শেষ বেলার ইন্দ্রিয় দিয়ে শুষে নিচ্ছেন। শান্তিনিকেতনের সঙ্গে 70 বছরের স্মৃতি জড়িত। কবি কি বুঝতে পেরেছিলেন এই তার শেষ যাত্রা? সকাল থেকে শান্তিনিকেতনের আশ্রমিকদের মনে অতল বিরহ। অসুস্থ গুরুদেব যাবেন কলকাতায় চিকিৎসার জন্য। সকাল থেকেই তারা ভিড় জমাচ্ছিলেন শান্তিনিকেতনের উদয়ন ভবনের সামনে। কণ্ঠে গান, এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।
গাইতে গাইতে তারা উদয়নের ফটক পেরিয়ে কবির জানলার নিচে এসে দাঁড়ালো। কবি জানলার পাশে বসে ছেলে মেয়েদের ভালোবাসা গ্রহণ করলেন। এরা একদিনও অসুস্থ কবির কাছে আসতে পারেনি। তাদের নিরুচ্চার প্রার্থনায় কবি অশ্রুভিজা হয়ে উঠলেন। কেন এত রক্ত মাংসের আবেগ হচ্ছে তার বুঝতে পারছেন না। শান্তিনিকেতন ছেড়ে যেতে তার মন চাইছে না। মনে হচ্ছে এই শেষ যাত্রা, স্বপ্নের পৃথিবীতে আর ফেরা হবে না। কত স্মৃতি মনে ভিড় করছে, কেউ তার ভিতরটা পড়ে দেখছে না। মেঘ বলেছে যাবো যাবো, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাবো যাবো, দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে, দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে, আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাবো যাবো, ভুবন বলে তোমার তরে আছে বরণমালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমার জীবন তোরি বাই। মেঘ বলেছে যাবো যাবো, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাবো যাবো। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম, আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ
হাওয়ায় উড়াই আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়। কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারে আমি রাখিয়া এলেন অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগে বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যর থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে জামুর ধুলির ধন, জামুর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন, ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা। কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পাই, অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায়ে সকলি। এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান। তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়। তবু মনে রেখো তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, তবু মনে রেখো, যদি পুরাতন প্রেম
ঢাকা পড়ে যায় নব প্রেম জালে। যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতো আছি না আছি তবু মনে রেখো তবু মনে রেখো। যদি জল আসে আঁখি পাতে, যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো যদি পড়িয়া মনে, যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো মনে রেখো তবু মনে রেখো। যদি দূরে যাই চলে, তবু মনে রেখো। অত চুপি চুপি কেন কথা কও ওগো মরণ, হেমুর মরণ, অতি ধীরে এসে কেন চেয়ে রও ওগো, এ কি প্রণয়ের ধরন। যবে সন্ধ্যাবেলায় ফুলদল পরে ক্লান্ত বৃন্তে নমিয়া, যবে ফিরে আসে গোঠে গাভী দল সারা দিনমান মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বসো অচপল ওগো অতি মৃদু গতি চরণ। আমি বুঝি না যে কি যে কথা কও ওগো মরণ, হেমুর মরণ। হায় এমনি করে কি ওগো চোর ওগো মরণ, হেমুর মরণ। চোখে বিছাইয়া দিবে ঘুমো ঘোর করি হৃদিতলে অবতরণ। তুমি এমনি কি ধীরে দিবে দোল মোর অবশবক্ষ শনিতে, কানে বাজাবে ঘুমের কলরোল তব কিঙ্কিনী রণরণিতে, শেষে পসারিয়া তব হিমকোল মোরে স্বপনে করিবে হরণ। আমি বুঝি না যে কেন আসো যাও ওগো মরণ, হেমোর মরণ। কহ মিলনের কি রীতি এই ওগো মরণ, হেমোর মরণ।
তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলাচরণ। তব পিঙ্গল ছবি মহাজট, সে কি চূড়া করি বাঁধা হবে না? তব বিজয়োদ্ধত ধ্বজপট, সে কি আগে পিছে কেহ ববে না? তব মশাল আলোকে নদী তট, আঁখি মেলিবে না রাঙাবরণ। ত্রাসে কেঁপে উঠিবে না ধরাতল, ওগো মরণ, হে মোর মরণ। যবে বিবাহে চলিলা বিলোচন, ওগো মরণ, হে মোর মরণ। তার কত মতো ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ। তার লটপট করে বাঘ ছাল, তার বৃষ রহি রহি গরজে। তার বেষ্টন করি জটা জাল, যত ভুজঙ্গ দল তরজে। তার বাবম বাবম বাজে গাল, দোলে গলায় কপালাভরণ। তার বিষানে ফুকারি উঠে তান, ওগো মরণ, হে মোর মরণ। শুনি শ্মশানবাসীর কলকল, ওগো মরণ, হে মোর মরণ। সুখে গৌরী রাখি ছল ছল, তার কাঁপিছে নিচলাবরণ। তার বাম আখি ফুরে থর থর, তার হিয়া দুরু দুরু দুলিছে। তার পুলকিত তনু জড় জড়, তার মন আপনারে ভুলিছে। তার মাতা কাঁদে শিরে হানিকর, খ্যাপা বরেরে করিতে বরণ। তার পিতা মনে মানে পরমাদ, ওগো মরণ, হে মোর মরণ। তুমি চুরি করে কেন এসো চোর, ওগো মরণ, হে মোর মরণ। শুধু নীরবে কখন নিশি ভোর, শুধু অশ্রু নিঝর ঝরণ। তুমি উৎসব করো সারা রাত, তব বিজয় শঙ্খ বাজায়ে। মোরে কেড়ে লও তুমি ধরি হাত, নবরক্ত বসনে সাজায়ে। তুমি কারে করেও না দৃক্পাত, আমি নিজে লব তব শরণ। যদি গৌরবে মোরে লয়ে যাও, ওগো মরণ, হে মোর মরণ। যদি কাজে থাকি আমি গৃহমাজ, ওগো মরণ, হে মোর মরণ। তুমি ভেঙে দিও মোর সব কাজ, করো সব লাজ অপহরণ। যদি স্বপনে মেটায় সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে। যদি হৃদয়ে জড়ায়ে অবসাদ, থাকি আধো জাগরুক নয়নে। তবে শঙ্খে তোমার তুলনাদ, করি প্রলয় শ্বাস ভরণ। আমি ছুটিয়া আসিব ওগো নাথ, ওগো মরণ, হে মোর মরণ। আমি যাব যেথা তব তরি রয়, ওগো মরণ, হে মোর মরণ। যেথা অকুল হইতে বায়ু বয়, করি আধারের অনুসরণ। যদি দেখি ঘন ঘোর মেঘোদয়, দূর ঈশানের কোণে আকাশে। যদি বিদ্যুৎ ফণি জ্বালাময়, তার উদ্যত ফনা বিকাশে। আমি ফিরিব না করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ সেই মহাবরসার রাঙা জল। ওগো মরণ, হে মোর মরণ। मरन दे तुहू मामा, श्याम समान मेघ बरन तुझ मेघ जटा जुट रक्त कमल कर रक्तयधर पुट ताप विमोचन करुण कोर तब मृत्यु अमृत करे दान तुहु ममा श्याम समान। आकुल राधा झयति झर झरा झराई नयन दऊ अनोखना झरा झरा तुहु मम माधव तुहु मम दोसर तुहु
जाओ, मरण तू आओ रे आओ। भुज पाशे तब लभ संबोधई, आँखि पात मझु देह तुरोंदई। कोरयु पर तुझ रोंदई रोंदई, नीर भरब सब देह। तुहू नहीं बिसरबी, तुहू नहीं छोड़बी, राधा हृदय तू कब न तोड़बी। हिया हिया राखबी अनुदिन अनुखला, तुलना तोहार ले भानु भये राधा छिया छिया, चंचल चित तोहारी। जीवन बल्लभ मरण अधिक सो, अब तू देख विचारी। मरण रे तुहू मामा श्याम समान। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি। কাপে পৃথ্বী তোমার শাসনে, তুমি বিভীষিকা। দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। আজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেন, আরো কিছু আছে নাকি? আছে বাকি শেষ বজ্রপাত? নামিল আঘাত, এইমাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি। তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছি গনি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও। আমি মৃত্যুর চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি
আজ শ্রাবণ পূর্ণিমার রাত, আকাশ স্তব্ধ, লেগেছে রাখি বন্ধনের লগ্ন। সন্ধ্যা থেকেই সকলে জানত আজকে তার জীবন সংশয়। বারান্দায় মাঝে মাঝে গিয়ে দাঁড়াচ্ছি। ডাক্তারদের অনেকগুলো গাড়ি নিঝুম দাঁড়িয়ে আছে উঠানে। রুগীর ঘরে আলো জ্বলছে। বুঝছি অবস্থা ভালো নয়। ভালো বোধ করলে আলো নিবনো থাকে। কিছু খবর নিতেও সাহস হচ্ছে না। কি জানি কি শুনব। লোকজন পা টিপে টিপে যাতায়াত করছে। যেন একটা থমথমে ছায়া পড়েছে বাড়ির চারিদিক ঘিরে। চাঁদের আলো যেন ম্লান। একবার উঠছি, একবার বসছি। আমার নার্স আজকের ভাব কি করে বুঝবে? সে খালি অনুযোগ করছে যে আমার বিশ্রাম নেওয়া উচিত। এরই মধ্যে হঠাৎ কখন একটু তন্দ্রা এসেছিল। এমন সময় সুধাকান্ত ও রানী এসে বললে, বৌদি চলুন। বুঝলুম কেন এ ডাক, কিন্তু জিজ্ঞাসা করবার সাহস নেই। পা যেন সরে না। তাদের সঙ্গে চলে গেলুম ঘরের দিকে। বুঝলুম মহাপুরুষ আজ মহাপ্রয়াণের পথে। আজ তার মৃত্যুর সঙ্গে রাখি বন্ধন লগ্ন। যে মৃত্যুকে তিনি কত বৃহৎ করে, কত গভীর করে অনুভব করেছেন, আজ তারই সঙ্গে মিলনের দিন এসেছে এগিয়ে। সংজ্ঞা তার মিলে যাচ্ছে। ক্রমে ক্রমে পরিপূর্ণ চৈতন্যের সাগর সঙ্গমে। গুরুদেবের আরাধনালব্ধ মন্ত্র ছিল আনন্দরূপম অমৃতং ইয়দ বিভাতি। এই মন্ত্রকেই তিনি শেষ জীবন পর্যন্ত সাধনা করে গেছেন। তিনি বলতেন, এই মন্ত্রই পেয়েছি। তার ধ্যানের মধ্যে জ্ঞানের আলোকে এই প্রাচীন মন্ত্র নবজন্ম লাভ করেছিল। অমৃতকে অনুভব করার সাধনায় ছিল তার কবি জীবনের উদ্দেশ্য। যিনি পৃথিবীর ধূলিকণার মধ্যেও সেই আনন্দরূপম অমৃতের সন্ধান পেয়েছিলেন, আজ কি তার আত্মা চিন্ময় লোকে সেই রসে নিবিষ্ট নন? তাঁর বরণডালা তো তিনি নিজেই সাজিয়েছেন। আমাদের তো কিছু করবার নেই। পাশে বসে বুকের উপর হাত রাখলুম। তখনও দেহের অনুপরমাণুর সঙ্গে চেতনার নিবিড় দ্বন্দ্ব চলছে বিচ্ছিন্ন হবার জন্য। মুখ দিয়ে আজ আপনি বেরিয়ে এলো যে মন্ত্র ৩০ বছর আগে এই বাড়িরই ঠাকুর দালানে দীক্ষিত করেছিলেন তার মা মণিকে। असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय। আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে। তবু প্রাণ নিত্য ধারা হাসে সূর্য চন্দ্র তারা। তবু প্রাণ নিত্য ধারা হাসে সূর্য চন্দ্র তারা। বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। আছে দুঃখ আছে মৃত্যু
তরঙ্গ মিলায় যায়, তরঙ্গ উঠে কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। তরঙ্গ মিলায় যায়, তরঙ্গ উঠে কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈনলেশ, নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈনলেশ। সেই পূর্ণ তার পায়ে মনস্থান মাগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে। রবি অস্তমিত হল, মানুষের ভাবনায় মননে রয়ে গেল তার আজীবন সাধনার আলোটুকু। মৃত্যু তাকে চিরতরে মুছে দিতে পারল না। তিনি যেন নতুন করে বেঁচে উঠলেন। যেখানেই প্রাণীর লীলা সেখানেই তার প্রকাশ, যেখানেই আনন্দের উৎসার সেখানেই তিনি। মানব মনে তার নিত্য আসা যাওয়া। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবে খেলায় আমি। আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে নাই বা আমায় ডাকলে। যখন পড়বে নাম পায়ের চিহ্ন এই বাটে। আজ এই সধার আলোয়ে আমরা সবাই শ্রদ্ধা দিয়ে রবি ঠাকুরকে প্রণাম জানালাম।